হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই এমডি শাকিল ইসলাম ব্লগস ইউটিউব চ্যানেলে। আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা আমাদের সব ফ্রেন্ড সার্কেল সবাই একত্র হবো, দেন আমরা সবাই বুফেতে যাব। তো সবাই আমার ব্লগটা দেখবেন। টাটা। তো আমি একটা রিক্সা নিয়ে নিই বুফে যাওয়ার জন্য। তো আমি বুফে যাচ্ছি ধানমন্ডি নয়ডে কেভি স্কোয়ার অপোজিট সাইডে দ্য বাফেট স্টোরিতে। তো বাফেট স্টোরিতে আমি চলে আসলাম। দেন ওনাদের খাবারের সেকশনে আমি চলে যাচ্ছিলাম। দেন কী কী খাবার আছে সব দেখতে পারবেন আপনারা। ফ্রাইড রাইস, থাই ফ্রাই চিকেন, চাউমিন, মিক্সচার ভেজিটেবল, তো ওনাদের অনেক খাবারগুলি ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবাই ট্রাই করতে পারেন দ্য বাফেট স্টোরিতে। আমরা বাফেট স্টোরিতে গিয়েছিলাম। দেন ওনাদের ডিসকাউন্ট চলতেছে, যেটা 800 টাকা থেকে আপনার 15% ডিসকাউন্ট, আপনারা সবাই যেতে পারেন। তো আমরা গেলাম, খাবারের মান অনেক বেটার ছিল। দেন ডিসকাউন্টে যাওয়ার জন্য ওনাদের অনেক ধন্যবাদ। তো আমি চলে যাচ্ছি ড্রেজার সেকশনে। আমার সব থেকে বুফে যাওয়ার পর সব থেকে ফোকাস করে যেটা ড্রেজার সেকশনে। তো আমার সব থেকে ভালো লাগে ড্রেজার সেকশন। তো আমি ড্রেজার সেকশনে দেখতেছিলাম অনেক আইটেম ছিল, যে সব আমার ভালো লাগতেছে কেকটা, যেটাকে আমি খুবই আমিভাবে খেয়েছি। তো এই ছিল তো বুফে যা। খাবার মোবাইল নিয়ে আসে ফাঁকা। এটা কি কি রে, এটা কি সিফাত? এত বাজে খেতে এটা। এটা টেস্ট কাকড়া, এটা অনেক। আমি আবার 19, আমি ক্যাফে হতাম তো 19 তারিখ। না কেক না রে, আর এটা কেক না, এটা পাউরুটি। তোর হলো এটার মধ্যে ক্রিম দিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ থেকে এক লোকে শুয়ে আছে। অনেক বেশি খাইছে না? কত রোগ খাইছিস তুই? এই যে ম্যাডামে খালি খায় আর মুখ খোলা রাখে। আর কি খাবি ক? কিছু ক। ও মা, তুমি কিছু বলো। জয় বাংলা জিতবে এবার। ধান জয় বাংলা লঙ্কি সামলা, জয় বাংলা। এবার তুই লুঙ্গি সামলা। লুঙ্গি পরি নাই। শেষ, সবাই খাওয়া দাওয়া শেষ। আমরা যাবো। এটা হচ্ছে আমাদের অখাদ্য আপা। এই যে আমাদের অখাদ্য আপা। ফুটাপি আমাগো, আমাগো ফুটাপি। আর এলো আমাগো বুবলি ম্যাডাম। না, অপু বিশ্বাস। আমি বুবলি দেখতে পারি না, আমি দেখতে অপু বিশ্বাস। তাহলে তুই অপু বিশ্বাস? পরিমণি পরিমণি হওয়ার জন্য এই যে বাংলার সালি। বাংলা সানি ভাই। আমি বলছি পরিমণি ভালো লাগে, ওর সাথে ভালো লাগে। পরিমণি অনেক সুন্দর না? পরিমণি পরিমণি অনেক সুন্দর না? এরকম পরিমণি অনেক সুন্দর না? জাস্ট লুকিং লাইক ওয়াও। ও আচ্ছা, বিউটিফুল। তুমি একটা ব্লগ বলুন যে ভাই। এটা আমি এটা দিব, আমি ইউটিউবে দিই। এমনে বলো, এমনও হয়। এখন সবাই চলে যাব আমরা। মিমা আবার আসবে কালকে। বিথি কালকে আসবি না আবার? আমি শাকিলের সাথে আসবো। ওকে, বিথি লাগবে আমাকে। বিথি গুড বাই। পিছি বাই বাই, সবাই বাই বাই কো। তো বাই বাই, টাটা।
টাটা। তোমরা সবাই আনন্দ করে সবাই বাসার জন্য বের হয়ে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো ব্লগটা তো সবার কাছে ভালো লাগে থাকে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব আর আমার চ্যানেলে কমেন্ট শেয়ার সবাই করে সবসময় পাঠাবেন। তো আল্লাহ হাফেজ।